শহর ক্রমশ মহানগরের রূপ নিচ্ছে। গ্রামের মেঠো পথে লেগেছে শহুরে হাওয়া। সবুজের লেশমাত্র মুছে যাচ্ছে শহরের চৌহদ্দি থেকে। পিচের প্রলেপে ঢাকা পড়েছে গ্রামের ঘাস, মাটি, শ্যাওলা রাস্তরণ। যদিও রূপসী বাংলার আনাচে কানাচে এখনো কোকিল ডাকে, এখনো দিগন্ত বিস্তৃত ধানের ক্ষেত অস্তগামী সূর্যের রক্তিম ছটায় লজ্জায় লাল হয়। গ্রামের বৃষ্টি ভেজা মাঠ ঘাট, নদী নালা নাগরিক সভ্যতার কোলাহল থেকে এখনো ঘুমটায় আড়াল করে রেখেছে নিজেকে। তাই ইটকাট কংক্রিটের জঙ্গলে হাঁফিয়ে ওঠা শহুরে দুচোখ এখনো খুঁজে গ্রামের স্নিগ্ধতা। কর্মব্যস্ত সপ্তাহান্তে কখনো দামোদরের কোলে হারিয়ে যেতে চায় শহুরে প্রাণ, আবার কখনো মফস্বলের মধ্যবিত্ত মনন রূপনারায়ণের সোনালী জলে হাতড়ে বেড়ায় স্মৃতিপট্ট। কবির ভাষায় বলি, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে চাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম, বট, কাঁঠালের, হিজলের, অশ্বত্থের করে আছে চুপ।